নমস্কার, সাইডিয়া হোমিওতে আপনাকে স্বাগত জানাই। আজ আপনারা কাশি নিয়ে একটি অসাধারণ ভিডিও দেখতে চলেছেন। নতুন থেকে পুরাতন সমস্ত ধরনের কাশি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কাশি কেন হয়, কাশির কারণ কি, তার লক্ষণ কি, লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন আছে আজকের এই ভিডিওতে আপনাদের সবটাই জানাবো। কাশির অনেক মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি 11টা মেডিসিন নিয়ে আলোচনা করব। কাশির ভিডিওটি খুবই অথেন্টিক হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। যে সমস্ত বন্ধুরা আমার পেজে আজ নতুন দেখছেন, পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখুন। এরকম ইনফরমেটিভ ভিডিও যখনই আমি আপলোড করব প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। সাধারণত প্রাইমারি অবস্থায় ঠান্ডা বা আবহাওয়া পরিবর্তনেই কাশি দেখা দেয়। হঠাৎ আপনার আবহাওয়া পরিবর্তন হলো, ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, এবং দেখা যায় এই ঠান্ডা লেগেই গলাতে বা ল্যারিংসে একটা ফাঙ্গাল দেখা দেয়, ফলে কাশি দেখা দেয়। এরকম কাশি ঠান্ডাজনিত অবস্থায় এগুলোকে একটা সাধারণ কাশি বা নর্মাল কাশি বলা হয়। কিন্তু দীর্ঘদিন ধরে যারা কাশির সমস্যায় ভুগছেন, অনবরত খুকখুকে কাশি, অথবা লাঙের মধ্যে কোনো একটা ইনফেকশন আছে বা কোনো টিউমার আছে বা কোনো সিস্ট আছে, অথবা বায়ুনালীগুলো, লাঙের মধ্যে যে বায়ুনালীগুলো আছে সেগুলোকে সর্দিতে জাম হয়ে গেছে, যার ফলে শ্বাসকষ্টজনিত কাশিও দেখা দেয়। কাশি কখনো সারা দিন হতে পারে, রাতে সবসময় একটা খুকখুকে কাশি থাকতে পারে, খাবার পর কাশি আসতে পারে, এবং রাত্রে শুলেও কাশি আসতে পারে। দেখা যায় রাত্রে শোয়ার পরে দম বন্ধ হয়ে আসে এবং প্রচণ্ডভাবে কাশির ফিট আসে। যতক্ষণ না উঠে বসছেন ততক্ষণ কাশি কমছে না। এরকমভাবে বিভিন্ন রকমের কাশি আছে, কারণ কাশির সাবজেক্টটা কিন্তু অনেক বড়। তাই এই ভিডিওতে আমি চেষ্টা করেছি যে কাশি নিয়ে 11টা মেডিসিন, যে মেডিসিনগুলোর মধ্যে 10টা পোটেন্সি মেডিসিন এবং একটা পেটেন্ট মেডিসিন। পেটেন্ট মেডিসিনটি অবশ্যই জার্মান একটি সিরাপ। দেখে নেওয়া যাক কাশিতে হোমিওপ্যাথিকে কোন কোন মেডিসিন আছে। প্রথম যে মেডিসিনটির নাম বলবো, অ্যাকোনাইট ন্যাপিলাস 6 বা 30 সেজ। এই মেডিসিনটি হঠাৎ ঠান্ডাতে আপনার সর্দি, আপনার হাঁচি, নাক দিয়ে কাঁচা জল, একটা মৃত্যু ভয়, ছটফটানি, অস্থিরতা তৈরি হয়। এই লক্ষণে প্রথমেই কিন্তু অ্যাকোনাইট 6 বা 30 সেজ মেডিসিনটি অসাধারণ কাজ করে। 6 পাওয়ারে 1 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর 3 বার খেলেই এই সমস্যাটা কেটে যায়, এবং আরও 2-3 দিন যদি 1 ফোঁটা করে দিনে 3 বার 2 চামচ জল সহ খেলেই এই সমস্যাটা চলে যাবে। বড়দের জন্য 30 পোটেন্সি 2 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর 3 বার, যদি কমে আসে আরও 2 থেকে 3 দিন 2 ফোঁটা করে দিনে 3 বার 2 চামচ জল সহ। এই মেডিসিনটা নেওয়ার পর দেখা যায় যে হাঁচি, নাক দিয়ে কাঁচা জল পড়া বন্ধ হয়ে আপনার নাকের সর্দিটা একটু মোটা হয়ে এসেছে। এই লক্ষণে ব্রায়োনিয়া 6 বা 30 সেজ মেডিসিনটি তখন চার্জ করতে হবে। 6 বা 30 মেডিসিনটির লক্ষণ হচ্ছে শুকনো কাশি, গলা শুকিয়ে যায়, অত্যাধিক গলা শুকিয়ে যায়, অনেকক্ষণ পর পরে কিছুটা করে জল পান করে, এবং এদের সর্দিটা এতটাই মোটা হয়ে যায়, একটা হলদে রঙের হয়ে যায়, এবং গয়ারে একটা হালকা রক্তের ছিট থাকতে পারে। কাশিতে মাথার যন্ত্রণা আসে, কোষ্ঠবদ্ধতা হয়। এই লক্ষণে এই মেডিসিনটি ছোটদের জন্য 1 ফোঁটা করে 2 চামচ জল সহ দিনে 2 থেকে 3 বার, এবং বড়দের জন্য 2 ফোঁটা করে 2 চামচ জল সহ দিনে 2 থেকে 3 বার 7 থেকে 8 দিন খেলেই দেখা যায় এই কাশির সমস্যাটা চলে গেছে। পরবর্তী মেডিসিন কোনিয়াম ম্যাক 30 সেজ। শুষ্ক দম আটকানো কাশি দিনে রাত্রে হয়, তবে রাত্রিতে বেশি হয়। রাত্রিতে দেখা যায় যে সারা দিন কোনো কাশি নেই, রাত্রিতে বা অর্থাৎ সন্ধ্যার পর থেকে কোথা থেকে যেন কাশি উড়ে চলে আসে, এবং এত কাশি হয়, শুষ্ক কাশি, যেন আটকানো যায় না। এই লক্ষণে কোনিয়াম ম্যাক 6 বা 30 সেজ মেডিসিনটি অসাধারণ কাজ করে। 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার 2 চামচ জল সহ 5 থেকে 6 দিন খেলেই দেখা যায় এই কাশির সমস্যাটা চলে গেছে। পরবর্তী মেডিসিন অ্যাসিড কার্বল 6 বা 30 সেজ মেডিসিনটি হুপিং কাশির একটা মহা ঔষধ। যে কোনো রোগের সাথে অনবরত খুকে যদি কাশি থাকে এবং কাশতে কাশতে যদি দেখা যায় একটা হুক করে আওয়াজ আসছে, এই লক্ষণে অ্যাসিড কার্বল 6 বা 30 মেডিসিনটি অসাধারণ কাজ করে। 2 ফোঁটা করে 2 চামচ জল সহ 8 থেকে 10 দিন খেলি এই সমস্যাটা অনেকটা চলে যায়। পরবর্তী মেডিসিন কস্টিকাম 6 বা 30 সেজ মেডিসিনটি। অ্যাসিড কার্বল 6 বা 30 সেজ মেডিসিনটি খাওয়ার পর যদি কাশিটা কিছুটা কমে আসে এবং পুরোপুরি যদি না সেরে যায়, পরবর্তীতে কস্টিকাম 30 সেজ মেডিসিনটি গ্রহণ করতে হবে। এবং এই মেডিসিনটির লক্ষণ দেখা যায় আপনার গলা ব্যথা হবে, গলা সুরসুর করে
কাশি হবে, এবং ঠান্ডা জল খেলে কাশি কমে যায়। এবং আরেকটা এর লক্ষণ হচ্ছে, দেখবেন যে কাশির ধমকে আপনার 2-4 ফোঁটা প্রস্রাব নিঃসরণ হয়ে যায়। এই লক্ষণে কিন্তু কস্টিকাম 6 বা 30 মেডিসিনটি 2 ফোঁটা করে 2 চামচ জল সহ অসাধারণ কাজ করে। 5 থেকে 7 দিন খাওয়ার পরে কিছুদিন গ্যাপ দিতে হবে। গ্যাপ দিয়ে আবার এই মেডিসিনটি 5 থেকে 7 দিন গ্রহণ করলেই সাধারণত কাশি আপনার চলে যাবে। পরবর্তী মেডিসিন ইপিকাপ 30 মেডিসিনটি। এই মেডিসিনটি এত কাশি ঘন ঘন হয়, দম ফেলার সময় পায় না, গলা ঘর ঘর করে, গলায় ছাই ছাই করে, কিন্তু কাশতে গেলে কোনো সর্দি ওঠে না, এবং একটা বমি বমি ভাব থাকবে এবং একটা কাঠ বমিও ভাব থাকতে পারে। এই লক্ষণে ইপিকাপ 30 মেডিসিনটি প্রথম অবস্থায় অর্থাৎ অ্যাকুয়েট অবস্থায় 30 CH 2 ফোঁটা 2 চামচ জল সহ 1 ঘন্টা অন্তর 3 থেকে 4 বার খেলি দেখা যায় এই সমস্যাটা কমে এসেছে। যদি সমস্যাটা কমে আসে তাহলে 2 ফোঁটা করে 2 চামচ জল সহ দিনে 2 থেকে 3 বার 5 থেকে 7 দিন খেলি দেখা যায় কাশির এই সমস্যাটা চলে যাবে, গলা গড়গড় কেটে যাবে এবং আপনার বমি ভাবটাও কেটে যাবে। পরবর্তী মেডিসিন রিউম্যাক্স 6 বা 30। এই মেডিসিনটি অনবরত খুকখুকে কাশি, কিন্তু কাশি থাকলেও গলায় কোনো ব্যথা বা শ্বাসকষ্ট থাকে না। বিশেষ করে বাচ্চাদের দেখা যায় সব সময় খুব করে কাশছে, কেসেই যাচ্ছে, কোনো রকমে কাশি থামানো যাচ্ছে না, সুর করে কুটকুট করে কাশি বৃদ্ধি হয়। ঠান্ডা ওয়েদারে অর্থাৎ ঠান্ডা বায়ু প্রবেশ করলে গলার মধ্যে বা নাকের মধ্যে কাশির সৃষ্টি হয়। এই লক্ষণে রিউম্যাক্স 6 বা 30 পোটেন্সি অসাধারণ কাজ করে। শিশুদের জন্য 6 পোটেন্সি মেডিসিনটি 1 ফোঁটা করে দিনে 2 চামচ জল সহ 3 বার, এবং বড়দের জন্য 30 পোটেন্সি মেডিসিনটি 2 ফোঁটা করে 2 চামচ জল সহ দিনে 3 বার 6 থেকে 7 দিন খেলেই কাশি আপনার কমে যাবে। পরবর্তী মেডিসিন একটি অসাধারণ মেডিসিন স্যাম্বুকাস নাইটগ্রাস 6 বা 30 মেডিসিনটি। এই মেডিসিনটি হাঁপানি কাশির ক্ষেত্রে অসাধারণ কাজ করে। দেখা যায় রাত্রে যখন আপনি ঘুমাচ্ছেন, অর্থাৎ আপনি বা আপনার শিশু যখন রাত্রে ঘুমাচ্ছেন, ঘুমাতে ঘুমাতে হঠাৎ একটা কাশির ফিট আসে এবং দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নেওয়ার জন্য আঁকুপাকু করে ওঠে, মনে হয় যেন এই বুঝি আমার দম বন্ধ হয়ে মারা যাব। এই লক্ষণে স্যাম্বুকাস নাইটগ্রাস 6 এবং 30 পোটেন্সিটি অসাধারণ কাজ করে। ছোটদের জন্য 6 পোটেন্সি 1 ফোঁটা করে দিনে 3 বার 2 চামচ জল সহ, এবং বড়দের জন্য 30 পোটেন্সি 2 ফোঁটা করে 2 চামচ জল সহ 7 থেকে 8 দিন খেলি এই হাঁপানি কাশি আপনার একদম মন্ত্রমুগ্ধের মতন কাজ করে যাবে। পরবর্তী যে মেডিসিনটির নাম বলবো একটি অসাধারণ মেডিসিন। মেডিসিনটি হচ্ছে ড্রসেরা 6 বা 30 CH। বালিশ মাথায় দিলেই কাশি, এবং কোনো একটা নির্দিষ্ট সময় অন্তর অত্যাধিক কাশি আসে, যেন দম নেওয়ার সময় পায় না, এতটাই কাশি হয়, এবং কাশিটা প্রায় 3 থেকে 4 ঘন্টা থাকে। কাশির আওয়াজ ঠিক কুকুরের আওয়াজের মতন কাশির আওয়াজটা আসে, এবং দেখা যায় এত কাশির চাপ গয়ার কিন্তু ওঠে না, 2 হাত দিয়ে দুদিকে বুকটা চেপে ধরে কাশতে থাকে, কিন্তু কোনো মতে গয়ার ওঠে না। গয়ার না ওঠে বমি হয় এবং ঠান্ডা ঘাম দেয়। এই লক্ষণের ড্রসেরা মেডিসিনটি 2 ফোঁটা করে 2 চামচ জল সহ গ্রহণ করলে এই সমস্যাটা চলে যায়। পরবর্তী যে মেডিসিনটি সেটি হচ্ছে স্পঞ্জিয়া 30 CH। রাত্রি শুষ্ক কাশি, অনবরত খুব করে কাশি লেগেই থাকে, কাশলেও গলা দিয়ে কিছু ওঠে না, গলা বুক সাঁই সাঁই করে, বুক জ্বলে, কাশির আওয়াজ ঘংঘঙে হয়, এবং গলার মধ্যে দেখা যায় একটা শীষ দেওয়ার মতন আওয়াজ হচ্ছে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। এর একটি বিশেষ লক্ষণ হচ্ছে যে কিছু নির্দিষ্ট খাবার পর কাশির গতি প্রকৃতিটা বাড়ে, অর্থাৎ আপনি কোনো মিষ্টি খাবার খাওয়ার পরে বিশেষ করে দেখা যায় এর কাশিটা বাড়ে। আপনি ধূমপানে কাশি বাড়বে, কোনো কিছু আপনি খাবার খেলেন, খাওয়ার পরেই কাশি বাড়ে, ঠান্ডা লাগলে তো বলতেই হবে না, এই কাশিটা অটোমেটিকভাবে বেড়ে যাবে। এই যে লক্ষণগুলো যদি আপনি পান তাহলে কিন্তু 2 ফোঁটা করে 2 চামচ জল সহ দিনে 3 বার 5 থেকে 7 দিন খেলেই এই কাশির সমস্যাটা পুরোপুরি চলে যাবে। আমি এতক্ষণ 10টা মেডিসিন, পোটেন্সি মেডিসিন নিয়ে আমি আপনাদেরকে কথা বললাম। লক্ষণ অনুযায়ী যদি আপনি দেখবেন আপনার কোন লক্ষণটা এই মেডিসিনগুলোর মধ্যে আছে, লক্ষণ অনুযায়ী যে কোনো একটা মেডিসিন সঙ্গে আজকে যে কাশির অসাধারণ একটা সিরাপের নাম বলবো, জার্মান সিরাপ। সেই সিরাপটা হচ্ছে আলফা কফ, শোয়েব জার্মানের আলফা কফ। এই আলফা কফ সিরাপটা আপনার যে কোনো ধরনের স্প্যাজমোটিক, বংক্রাইটিস, খুকখুকে বা শুষ্ক কাশি, সর্দি কাশির ক্ষেত্রে অসাধারণ কাজ করে। শিশুরা 5 ml করে
2 চামচ জল সহ দিনে 4 বার, অরোরা 10 ml করে দিনে 4 বার। যদি কিছুদিন খাওয়া হয় যে কোনো একটা পোটেন্সি মেডিসিন লক্ষণ অনুযায়ী, তার সঙ্গে এই কাশির সিরাপটা খেলেই দেখা যায় আপনাদের ম্যাক্সিমাম কাশির সমস্যাটা চলে গেছে। অর্থাৎ এই ধরনের যদি কোনো কাশির সমস্যা থাকে তাহলে চলে যাবে। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো কারণে অর্থাৎ ক্রনিক রোগের ক্ষেত্রে যদি কোনো কাশি আসে, অর্থাৎ ফুসফুসের যদি আপনাদের কোনো রকম নিউমোনিয়া হয় বা কোনো রকম টিউমার থাকে বা সিস্ট থাকে বা ক্যান্সারজনিত কাশি থাকে, তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শ গ্রহণ করেই কাশির ঔষধগুলো সেবন করা উচিত। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।